সিলফিশ দুলাল ভাই ইয়েস और रनिंग चालू আছে গুড না না সব ম্যাক্সিমাম শুটিং হয় যাব আমরা ধরব না এখন এই যে আরো এই অন্যায়টা আমার হয়ে গেল কারণ সেই রাস্তায় নেমে গেছে আস্তে আস্তে একটা তরমুজ কিনে Blue 5 and 8, 58. White 70, right 70. 52. Card number. Green light, red light. White 61, 61. Red, going to be blue. দেখছো আমার Red cherry light, number 1, aye. আরে পানি যে রস লাগছে রইলো ও এক্সেলেন্ট তো খাইতে ইচ্ছা করছে পরে আবার একসাথে একটু সালাদটা গেল কই সালাদ কোথায় রাখছো ওই যে বাইরে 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 রস শুরু করে ওই যে সবুজ সেলফিশ করেন সমস্যা হলো না আসলে কত কিছু মনে পড়বে না এখন বিসমিল্লাহ ভাজাটা মজা এখন ভাটা পানি চলে গেছে নিচে ওই হাঁদি খেলায় আসি দুলাল ভাই এই একটা খেলায় আসি নাকি বেশ নিচে আচ্ছা আচ্ছা
দুলাল ভাইয়ের রান্নার। এটা কিন্তু আমি মেরিনেট করা আমার। তাই না দুলাল ভাই? ঠিক আছে, এটা হলো দুলাল ভাই। 50% কুক। 50-50। তুমি ইয়া নিয়ে আইছো কি? রামদা লইছো আচ্ছা না রান্না না, এটা হলো একটু ইয়ে করে, হ্যাঁ ছেঁকে দেয় ওই যে উপরে চামচ। ঠিক আছে ভিডিও কর না কেন আমি করছি আমারটা। ওহো এখন তো আমার করতে হবে। না করলে করবো কেবা অলমোস্ট স্ট্যান্ডিং থেকে ফিশ হতে বেশি সময় লাগে না। আরো ভিডিও হইতেছে কিন্তু। এই যে ছবি করে তোলার জন্য দিয়ে দিলা। ফিশ বারবিকিউ। স্টপ করো, আবার কিছুক্ষণ পরে আবার দাও। সমুদ্রের পাশে বারবিকিউ। করাইলো ও এক্সেলেন্ট, খাইতে ইচ্ছা করতেছে। হোক তারপরে দেখো। হয়ে গেছে এটা বোধ হয়, বেশি সময় লাগে না ফিশ হতে। উঠে ফেললেই বেটার হয় একদম। বারবিকিউ শুরু। দুলাল ভাই এখন বারবিকিউর জন্য প্রিপারেশন নিচ্ছে। খুব সুন্দর সিনারি আশেপাশে। খুব ভালো একটা জায়গা মিলাইতেছে দুলাল ভাই। আলহামদুলিল্লাহ ইয়াটা পরিশ্রমটা সার্থক হয়েছে। মনটা খারাপ হয়ে গেছিল যে এত পথ ঘুরলাম। না ওই যে নিচে করা যায়, নিচে ভিডিও করা যায়, পার্কের থেকে এখানে ভালো হয়েছে, পার্কে দিত না। কিন্তু পার্কটা মনে হয় সুন্দর। না, পার্কের ভিতরে আগুন জ্বালানো নিষেধ হইতে পারে। হ্যাঁ হইতে পারে। যাবো পরে, দেখে যাওয়ার পথে একটু দেখে তো চলে যাবো। আমি চরকি যাবো না। ওইটাতে একবার উঠতে হবে, ওইটা তো মনে হয় ব্ল্যাকপুলের ইয়া। খাইতে ইচ্ছা করতেছে। হোক তারপরে দেখো। হয়ে গেছে এটা বোধ হয়। খুব ভালো একটা জায়গা মিলাইতেছে দুলাল ভাই। আলহামদুলিল্লাহ ইয়াটা পরিশ্রমটা সার্থক হয়েছে।
মনটা খারাপ হয়ে গেছিল যে এত পথ ঘুরলাম। না ওই যে নিচে করা যায়, নিচে বারবিকিউ করা যায়। পার্কের থেকে এখানে ভালো হয়েছে, পার্কে দিত না। কিন্তু পার্কটা মনে হয় সুন্দর। না পার্কের ভিতরে আগুন জ্বালানো নিষেধ হইতে পারে। হ্যাঁ হইতে পারে। যাবো পরে, দেখে যাওয়ার পথে একটু দেখে তো চলে যাবো। আমি চর্বি যাবো না। ওইটাতে একবার উঠতে হবে, ওইটা তো মনে হয় ব্ল্যাকপুল এরিয়া। ফিশ বারবিকিউ। স্টপ করো, আবার কিছুক্ষণ পরে আবার। ভিডিও করতেছি। ওয়াও, আমাদের শেফ এখন শুরু করলো। আমাদের শেফ এখন বারবিকিউ শুরু করলো। আগুন ধরা লাইছে তো মাশাআল্লাহ। ওই যে ফায়ার টানছে যে, কোনটা? এইটাই তো ভালো, তুমি আমার চুলা নষ্ট করো কেন? এটা সময় পেলাম তো, টাকা দেবো। কি দিয়ে করছে? হ্যাঁ ভিডিও করতেছি, তুমি কি কও? ওই যে ফায়ারের সল্ট, হোয়াইট সল্ট। তো ওইটাই তো ভালো, এত কষ্ট করো এই আগুন ধরানোর জন্য। এই সল্টটা দিলে তাতে ধরে যায় না? সুন্দর একটা জায়গা বাই করছে না? হ্যাঁ, খুব সুন্দর। আবার বাতাসও লাগবে না, সুন্দর। ভাই এখন সব বারবিকিউর জন্য প্রিপারেশন নিচ্ছে। সব তারিখ কে বলছে যে যাও।